হ্যালো ভিউয়ার্স, আজকের স্বাস্থ্য টিপস। সর্দি কাশি হলো রাইনো ভাইরাস সহ বিভিন্ন ভাইরাসের কারণে সৃষ্টি ঊর্ধ্ব শ্বাসপথের সাধারণ ইনফেকশন। এর কিছু লক্ষণ: নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া, হাঁচি, সর্দি, কাশি, গলা ব্যথা, হালকা জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা ও ক্লান্তি। এটি মূলত ভাইরাস দ্বারা গঠিত রোগ, তাই এর চিকিৎসায় অ্যান্টিবায়োটিক কোনো কাজ করে না। এটি সাধারণত 5 থেকে 7 দিনের মধ্যে নিজে থেকেই ভালো হয়ে যায়। যা করণীয়: প্রচুর পানি পান করা, পর্যাপ্ত বিশ্রামে থাকা, লবণ পানি দিয়ে গড়গড়া করা এবং গরম ভাপ নেওয়া। আক্রান্ত ব্যক্তির হাঁচি, কাশি বা হাতের স্পর্শের মাধ্যমে ভাইরাস দ্রুত ছড়ায়, তাই রোগীর ব্যবহৃত কাপড় চোপড় ব্যবহার করা যাবে না এবং আক্রান্ত রোগী থেকে দূরে থাকতে হবে। ধন্যবাদ।